তো বন্ধুরা, আজকে একটি ইনভার্টার রিপেয়ার করলাম। তো দেখুন, আমরা 12 ভোল্ট ইনপুট দিয়েছি এবং আউটপুট এসি 229 ভোল্ট। তো এটি আউটপুট দিত না, নষ্ট ছিল। আমরা ইনভার্টার রিপেয়ার করেছি, রিপেয়ার করা কমপ্লিট। আমাদের আউটপুট দেখতে পাচ্ছেন ভোল্টেজ। তো এই ধরনের যে কোনো ইনভার্টার বা পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা আমাদের ঝিনাইদহ সদর মোবাইল হাসপাতাল। তো দেখুন, আমাদের ইনভার্টার রিপেয়ার কমপ্লিট। এখন আমাদের আউটপুট একদম ফুললি ওকে।